Happy birthday to you. থ্যাংক ইউ। Happy birthday to you. কাশি ঠিক আছো তো? আদা আর মধু খা। হলুদলা দুধ ব্রো। রমেশবাবু, আপনার রায়? এই টোটকাগুলো থেকে আরাম পাবে, চিকিৎসা নয়। বেনাড্রিলে আছে 50 বছরের বেশি সময় ধরে ডাক্তারদের ভরসা। এর কার্যকর ফর্মুলা মাত্র 15 মিনিটে কাজ দেয় আর দেয় কাশি থেকে দ্রুত মুক্তি। অন্য কিছু নয়, বেনাড্রিল থেকে সঠিক চিকিৎসা হয়।